আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আবারও নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি টাওয়ার বক্স রিপেয়ার করে দেখাবো এবং এটা আমাকে এক ভাই রিপেয়ার করার জন্য দিয়ে গেছে। এটা হচ্ছে ডেড অবস্থায় আছে বন্ধুরা। এটা কোনো এইখানে ডিসপ্লেতে কোনো লাইন আসছে না এবং এটাতে আওয়াজ করছে, একটা শব্দ করছে। তো আমি সেটা তোমাদেরকে দেখাবো কি শব্দ করছে। হোম থিয়েটার এবং এটা টাওয়ার বক্স একই সিস্টেম, একই টাইপের মাল, কিন্তু এটা হচ্ছে লম্বা, অনেকটা বড়। আর হোম থিয়েটার থাকে ছোট সাইজের, কিন্তু এটা অনেকটা বড়। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো কত বড়, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি টাওয়ার বক্স। তো এই দিকে সাবউফার লাগানো আছে বন্ধুরা, এই দেখো এখানে সাবউফার লাগানো আছে। লাইন দিয়ে আমি তোমাদেরকে দেখাবো এটার কি সমস্যা এবং এটা কীভাবে রিপেয়ার করা যায়, কোন পার্টস চেঞ্জ করতে হবে, কত টাকা খরচ হবে, আমি তোমাদেরকে কমপ্লিট বলে দেবো। তোমরা আমার সঙ্গে থাকো এবং ভিডিওটি পুরো দেখবে, না হলে এর যে প্রবলেম, এই প্রবলেমটা কীভাবে সলভ করছি তোমরা কিছু বুঝতে পারবে না। তো এটা আমি তোমাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, এটার কি সমস্যা। তো এর এসি কর্ড ইলেকট্রিক বোর্ডে আমি পুরে দিচ্ছি। তো এইখানে আমি পুরে দিলাম, তোমরা একটু দেখে নাও। এখানে পুরে দিলাম এবং সুইচটি দেখতে পাচ্ছ কত আওয়াজ করছে, এই দেখো দেখতে পাচ্ছ আওয়াজটা করছে। লাইন দিলেই এইরকম আওয়াজ করছে। তো এটাতে তো এইখানে ডিসপ্লে আসছে না, কিন্তু এই লাইনটা দিলে এইরকম আওয়াজ করছে। এবং এটাকে খুলবো, খোলার পরে এটার কি সমস্যা আমি দেখব, দেখার পরে আমি তোমাদেরকে বলে দেবো এবং দেখিয়ে দেবো এবং সবশেষে এটাকে রিপেয়ার করে তোমাদেরকে বাজিয়েও দেখাবো। তো এটাকে আমি খুলে নিই বন্ধুরা। এটা খুলে নেওয়ার পর কীভাবে রিপেয়ার করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে এর স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো এটা হচ্ছে বড় জিনিস বন্ধুরা, এটা খোলা পাড়া অসুবিধা হচ্ছে। তো আমি ভিডিওটিকে পুশ করে এই এর পিছনকার যে অনেকগুলো স্ক্রু আছে সেই স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো স্ক্রু লাগানো আছে, দেখতে পাচ্ছ কতগুলো স্ক্রু ছিল। তো আমি ভিডিওটিকে পুশ করে রেখে আমি এই যে স্ক্রুগুলো সবগুলো খুলে নিচ্ছি। তো এটাকে আমি ওপেন করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এটাকে আমি ওপেন করছি। তো এটা খুলে গেছে। তো এটা খুলে গেছে বন্ধুরা, আমি পেড়ে নিচ্ছি, নাহলে অসুবিধা হচ্ছে, এটাকে ধরে রাখা অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ কতটা বড়। তো আমি নিচে এটা, তো যেহেতু বন্ধুরা এইখানে মেন সার্কিট লাগানো আছে, এই মেন সার্কিটেরই প্রবলেম, অন্য কিছু সমস্যা নেই। কারণ এইখানে সমস্যা হয়েছে বলে এটা চলছে না এবং আওয়াজ করছে। তো এই সার্কিটটাকে আমি দেখব, সার্কিটটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এটার কি সমস্যা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, সার্কিটটা আমি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। তো এটাকে আমি উল্টে নিচ্ছি এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে তিনটে আইসি আছে, এইখানে একটি এবং এখানে একটি এবং এখানে একটি, তিনটে আইসি আছে। তো এইখানে সাবউফারে আওয়াজ করছে বন্ধুরা। তো সাবউফারে যে আওয়াজ করছে সেই আইসিটা কোনটা সেটা আমি দেখছি। তো এই যে ওয়্যার তোমরা দেখতে পাচ্ছ, এই কালো এই ওয়্যারটা কিন্তু সাবউফারে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই দেখো সাবউফারে যাচ্ছে। ভেতর দিয়ে একটু দেখে নাও, এই দেখো কালো, এই যে কালো ওয়্যারটা, এটা হচ্ছে সাবউফারের জন্য, সাবউফারের বেস্টের জন্য লাইন করা আছে। তো সাবউফারে যেহেতু আওয়াজ করছে, তার মানে এই আইসিটি, এই যে সাবউফারের জন্য এই আইসিটা আছে, এই দেখো এখান থেকে সাবউফারের লাইন যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই যে আইসি, এখান থেকে এই দেখো এই পিন থেকে, এখান থেকে এই দেখো সোজা আসছে এখানে, এবং এখান থেকে একটি জাম্পার দেওয়া আছে। এই জাম্পার দিয়ে সাবউফারে ডাইরেক্ট একটি চলে যাচ্ছে এবং এখান থেকে গ্রাউন্ড থেকে একটি সাবউফারে চলে যাচ্ছে। তো দুটো ওয়্যার চলে যাচ্ছে এখানে ব্ল্যাক। তো এই আইসিটি বন্ধুরা, এই আইসিটি আওয়াজ করছে। তো এই আইসিটা খারাপ আছে, যেহেতু এটা আওয়াজ করছে, গ করে একটি আওয়াজ করছে, তোমরা শুনতে পেয়েছো। তো এই আইসিটি খারাপ আছে এবং তোমাদেরকে এইখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে একটি আইসি, এই দেখো এখানে এই আইসিটি নষ্ট হয়ে গেছে, এই দেখো ফেটে গেছে, তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি আমি। তো এটা আমি ভোল্টেজ চেকিং করতে হবে না, কারণ এখানের সামনেই ফাটা দেখা যাচ্ছে আইসি, এই দেখো এটা ফেটে গেছে এবং ধুলোর মতো ছাই ছাই বেরোচ্ছে, ঠিক আছে। তো এটা ফেটে গেছে এবং এই দিককারটা খারাপ আছে, এই যে সাবউফারে আওয়াজ করছে, এটা খারাপ আছে এবং এটা ফেটে গেছে। মিডিল এরটা ঠিক আছে কিনা সেটা আমি চেকিং করব। তারপরে প্রথমে এই দুটো আইসিকে আমি খুলে নিচ্ছি। এই দুই সাইডে যে দুটো আইসি আছে, এই আইসি দুটোকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর মিডিল এরটা আমি পরে চেকিং করব। তো এই দুটোকে আমি খুলে নিচ্ছি, যেহেতু এই দুটো খারাপ আছে। তো এইখানে দেখতে থাকো বন্ধুরা, আমি আইসিগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আইসিগুলো আমার তোলা হয়ে গেছে, এই যে পিনগুলো আমি তুলে নিয়েছি। তো এবার আইসির যে স্ক্রুগুলো লাগানো আছে সেগুলো আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এই আইসিগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ দুটো আইসি আমি এখান থেকে বের করে নিচ্ছি। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে তিনটে আইসি আমি খুলে নিয়েছি। তো তিনটে আইসির মধ্যে এই যে আইসিটা, এটা মিডিলে ছিল, এই আইসিটা আমি মানে আওয়াজটা যে আমি চেকিং করলাম, তো এটাতে সেরকম আওয়াজ দিচ্ছে না। এবং এই দুটোতে একদমই খারাপ আছে, এটা বাস্ট হয়ে গেছে এবং এটা খারাপ হয়ে গেছে, এটা সাবউফারে ছিল, ঠিক আছে।
তো এই দুটো আইসি নষ্ট, এই দুটোকে তো বাদই দিতে হবে। এবং এই আইসিটাতে আমার সন্দেহ আছে, এই আইসিটা খারাপও হতে পারে, নাও হতে পারে, কিন্তু এই আইসি দুটোর বদলে যে আইসি লাগাবো সেই আইসি দুটোর সঙ্গে এটা যদি লাগাই তাহলে এটা যদি শর্ট থাকে তাহলে ওই আইসিগুলো নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য বন্ধুরা আমি 3টেকেই নতুন লাগাবো, ঠিক আছে? এমন কিছু সেই রকম দাম না, কারণ 3টেকে আমি চেঞ্জ করে দেবো, তাহলে 3টে নিখুঁত নতুন হয়ে যাবে, ঠিক আছে? এবং কাস্টমারকে বলে দেবো যে 3টে আইসি নতুন লাগিয়ে দিচ্ছি, কারণ একটার জন্য আমি দুটো নষ্ট করতে চাই না, 3টেকে আমি লাগিয়ে দেবো, ঠিক আছে? তো 3টেকে আমি চেঞ্জ করে দিচ্ছি এবং এই 3টে বাদ দিয়ে আমি এখানে 3টে নতুন লাগিয়ে নিচ্ছি। তো এই যে 3টে আইসি লাগাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, এই যে 3টে আইসি আমি নতুন 3টে আইসি নিয়ে নিয়েছি। তো এই 3টে আইসিকে আমি লাগাবো এবং এই যে পুরনো আইসি, এই পুরনো আইসিগুলো বন্ধুরা 20-30 আছে, হ্যাঁ 20 এবং 30 ইউটিসি কোম্পানির ছিল এটা। তো আমি ইউটিসি কোম্পানিরই আমার কাছে ছিল, তো এই ইউটিসি কোম্পানির 3টে নতুন আইসি নিয়ে নিয়েছি এবং 20-30। তো এই 3টে আইসিকে আমি বোর্ডের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি এই আইসিগুলো লাগিয়ে এর প্রবলেমটা সলভ করে এটা আমি তোমাদেরকে বাজিয়ে দেখাবো। তো এইখানে বোর্ডে আমি আইসিগুলো পুরে দিচ্ছি। একটি আমার পোড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, এক এক করে আমি 3টেকে পুরে দিচ্ছি। তো দুটো আমার পোড়া হয়ে গেছে এবং আরেকটি আমি পুরে দিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছ 3টে আমার পোড়া হয়ে গেছে এবং 3টে স্ক্রু আমি টাইট করে দিচ্ছি ভালোভাবে। এবং এইখানে স্ক্রু আমি 3টে আইসিকে ভালোভাবে টাইট করে দিচ্ছি। একটি আমি টাইট করে দিলাম এবং আরও দুটো বাকি আছে, এই দুটোকে আমি টাইট করে দিচ্ছি। তো আরও একটি বাকি আছে টাইট করতে, তো এটাকে আমি করে দিচ্ছি বন্ধুরা। তারপরে এই যে লেগগুলো আছে সেই লেগগুলো আমি ঝাল করব, ঝাল করে এটা আমি তোমাদেরকে চেকিং করে দেখাবো এবং বাজিয়েও দেখাবো। তো এটি আমার ঝাল করা হয়ে গেছে বন্ধুরা, এই যে একটি আইসি এটাকে আমার ঝাল করা হয়ে গেছে, কারণ এটা এই যে পিসিবিগুলো ওঠা ছিল আমি জাম্পার করে ঝাল করে দিয়েছি ভালোভাবে। এবং এইখানে আরও দুটো আইসি আছে, এই আইসি দুটোকে আমি ঝাল করে দিচ্ছি। সব পিনগুলো আমি ভালোভাবে ঝাল করে দিচ্ছি বন্ধুরা, এবং আরও একটি বাকি আছে। তো এটা আমার ঝাল করা হয়ে গেছে বন্ধুরা, এই যে লাস্টে যে আইসিটা ছিল সব শেষে সেই আইসিটা ঝাল করা হয়ে গেছে। তো এবার আমি এগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নেওয়ার পর আমি তোমাদেরকে এটা চেকিং করে দেখাবো যে এটার প্রবলেমটা সলভ হয়েছে না হয়নি সেটা আমি দেখাবো। এসি কর্ডটি পুরে দিচ্ছি, এখানে পুরে দিয়ে লাইনটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে সামনের দিকে লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছ সামনের দিকে লাইন চলে এসেছে। এটা অনেক বড় বন্ধুরা, তার জন্য ক্যামেরা করা অসুবিধা হচ্ছে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ সামনে ডিসপ্লেতে লাইন চলে এসেছে, ঠিক আছে? তো যেহেতু লাইন চলে এসেছে এখানে ভলিউমে লাইট জ্বলছে তোমরা দেখতে পাচ্ছ, এবং এটা অনেক বড়, দেখতে পাচ্ছ কত বড়, ঠিক আছে? মোবাইলের সঙ্গে কানেকশন করে নিচ্ছি বন্ধুরা, বিটি কানেকশন করে নিচ্ছি। কানেকশন করে নেওয়ার পর আমি তোমাদেরকে এটা চালিয়ে দেখাচ্ছি। সাউন্ডটা দিয়েছি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই দেখো ভলিউম কমে যাচ্ছে এবং ভলিউম বাড়ছে। যেহেতু এটা আমার কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদেরকে আমি বাজিয়ে দেখালাম, তো এর ঢাকনাটাকে আমি লাগিয়ে দিচ্ছি বন্ধুরা, স্ক্রুগুলো টাইট করে নেব। রিপেয়ার করে কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদেরকে আমি বাজিয়ে দেখালাম এবং এটা খুবই সুন্দর বাজছে। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কমেন্টে কমেন্ট করবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে আমি আবার আসবো।